আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আজকে আমি একটা এই দুটো ম্যাগাজিন নিয়ে এসেছি জাস্ট তোমাদের সাথে কিছু আজকে আমাদের কবিতা নিয়ে একটা এই ভিডিওটা করব মানে সেটাই মনে হলো যে একটু কিছু কবিতা শোনানো যাক। যদি তোমাদের আমার এই কন্টেন্ট গুলো ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করো এবং আমাকে জানিও কমেন্টে। আর আর যদি তোমরা আমার সাথে ট্যারো থেরাপির জন্য যোগাযোগ করতে চাও তাহলে আমার মেল আইডিতে যোগাযোগ করতে পারো। এবং যদি আমার আর একটা চ্যানেল আছে সেই চ্যানেলেও তোমরা অনেক ভালো ভালো কন্টেন্ট পাবে, অনেক বুক রিভিউ, বুক রিফ্লেকশন পাবে। তো সেটাও তোমরা দেখতে পারো। ওটা আমার ইংলিশ চ্যানেল, ওটার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ঠিক আছে? তো আজকে আমি কিছু কবিতা তাহলে আজকে কিছু কবিতা হয়ে যাক। অভিমানিষু, শুভঙ্কর দাস। চাঁদের মতো চমৎকার চিঠি নক্ষত্রের ডাকঘরে পোস্ট ঠিকানাবিহীন। নিজস্ব অন্ধকারগুচ্ছ আকাশ ছেয়ে ফেললে সেই চিঠিতে লেগে থাকে সরল সম্পর্কের ঋণ। বিধবার শাড়ির মতো মেটো পথ, খনন কি অনুরাগ? আয়নায় এত কিসের দাগ? কোনো কঠিন কথার দেওয়াল, কোনো প্রত্যাখ্যানের মৌলিক রচনা, ক্ষমাহীন কোনো অপরাধের স্বীকারোক্তি, সব ইতিহাসের পাতার কালি পড়া দাগের মতো নিঃসহায়, অস্পষ্ট, করুণ। অভিমান একবার এলেই ফিরে ফিরে আসে। পাখির ডানা যন্ত্রণার মতো, খসে পড়া ধানের শীষের শূন্যতার মতো, জলের তলায় নৌকার অকেজো নোঙরের নিমজ্জনের মতো। হাতে, বুকে, মুখে এমনকি ইশারায় ঝলসে থাকে। অভিমান এমনই, চিরকাল সম্পর্ক স্বাদে নুনের মতো মিলেমিশে থাকে, অথচ তাকে আলুনি ছাড়া আর কিছুই করতে পারে না। বড়া ভয়, নবকুমার দে। একবার ভেবেছিলাম সব সাধনা করব, তুমি উলঙ্গ উঠে বসবে আমার সব দেহের ওপর, আর মোক্ষম সময়ে আমি খুলে ফেলবো চোখ, জেগে উঠবে অসম্ভব জীবন। স্বীকার করা হয়নি আমি নূপুরের আওয়াজে ভয় পাই, স্বীকার করা হয়নি আরো অনেক কিছু। একবার ভেবেছিলাম আউলিয়া বাউলিয়া হব, 3 মাস পরেও আমার দাড়ি তেমন বড় হয়নি। বৃষ্টিতে ভিজে সর্দি লেগেছিল, জ্বর ছিল গত পরশুও। দরজা খোলা রেখে অভিমানী শুয়েছিল গোসা ঘরে, অভিমান ফিরে গিয়েছে নদীর পাড়ে। একবার ভেবেছিলাম মায়ের কাছে যাব, মায়ের হাতের আমুদি মাছের ঝোল খাবো, সরু সরু আলু, বেগুন, পেঁয়াজ, পাতা দিয়ে। আমার কি ফেরা আছে? আছে ঘর? আছে তো শুধু উনুন, গনগনে আঁচ। মৃণালিনী, ক্ষমা চাইতেও তো ইচ্ছে করে, কিন্তু বড়া ভয় কজন দেয়? তোমার চৌকাঠে আমার আশ্রয় নিশ্চিত, আর আমার অবহেলায় তোমার মৃত্যু। একবার ভেবেছিলাম বাবার কাছে, থাক, বাদ দাও, কি হবে? আমি নুপুরের আওয়াজে ভয় পাই, বৃষ্টির শব্দে প্রেমে পড়ি। সেতু, অর্ঘ্য দত্ত। এপারে এসেছি তবু ওপারের কথা ভুলিনি, যদিও আমি জাতির স্বর নই। এখনো স্মৃতিতে ভাসে ফেলে আসা মুখ, চোখ থেকে ঝরে পড়া মৃত কথামালা। যেভাবে নদীর জলে বিকেলের রং মেশে আর ভেঙে যায় ঘাটের ছায়ার নিচে গাঢ়। হারানো ইশারা কিছু বাসি চিহ্ন বয়ে আনে ঢেউ। এই পারে বসে আমি খুঁটে তুলি, জড়ো করি সব। কোন কালে ভেঙেছিল ঝড়ে বাতিঘর, স্পষ্ট করে মনে নেই, শুধু টের পাই আমার ভিতরে এক উদাসীন সেতু দুলে ওঠে প্রতি রাতে, আমি তাতে আগুন লাগাই। চাতক, কস্তুরী সেন। কাহিনী জানে না এত, কখন জীবন থেকে চরিত্র ফসকে যাবে, পথে নামবে খুঁজে নিতে বিনা মেঘে বাজ। কাহিনী জানে না কার ভোরে লাগবে গুণকলি, আর কার শেষ রাত্রে ছেড়ে যাবে মাস মাইনে প্রথম লোকাল। কাহিনী সরল রৌদ্র, কাজী অফিসের সামনে অপেক্ষায় অপেক্ষায় যে কোনো বাড়িয়ে দেওয়া হাত তেমন ভিক্ষুক হলে সে শুধু দৌড়ে আসবে, দেরি হলো বলে, আর এক পা এগিয়ে দেবে। সে এগিয়ে দেওয়াটুকু কাহিনীর একমাত্র কাজ। চুম্বন, অর্ঘ্যগমন পাত্র। তোমাকে নির্বিষ করি ভেঙে 20 দাঁত,
তুমিও ছোবল দিয়ে মনে মনে ভাবো জয়। প্রথাগত দাগ বসে, মৃদু এ আঘাত, দুটোতে বিষের নীল গোপনীয় ভয়। ভেবে ফেলো বুঝে যাবে, তা বোঝে বুঝুক, পাড়ার লোকের চোখে মৃদু সংলাপ। বিষাদ ভুলিয়ে দেব, বুননে অসুখ, লালারসে ফুসে ওঠার নমনীয় পাপ। ফুসে ওঠে পাহাড়িয়া স্তনের আভাস, কিভাবে খাতের পাশে গভীর কামড়ে ছিঁড়েছি মাটির বুকে নমনীয় ঘাস। তেমনি দেহজ টান জাগে মাতৃক্রোড়ে, সবটুকু গিলে নেব, যত ব্যথা দাও আমার সকল খিদে নাও, শুষে নাও। সূর্য জন্মের প্রতিশ্রুতি, সৈকত ঘোষ। এক পা জলে এক পা ডাঙায় থাকলে জীবন শিকারী হয়ে ওঠে। অস্তিত্বের কাছে এটা নত যেন বিস্ফোরণ। নরম আলোয় ফিরে যাই, যেমন উড়ে এসে জুড়ে বসে বিচ্ছিন্ন কোকিল, নিভে যায় সময়সীমা, ভগ্নাংশে শুকনো পাতা, স্পর্শ কি বুঝে ফেলা যায় তবে? বিম্বিসার অশোক থেকে কৃত্রিম ভারতবর্ষের দেখো ঝকঝকে অন্দরমহল, দেখো বিস্তৃত তপবন, দেখো আনন্দে দুটি সবরমতী চোখ, দেখো সময় ক্রমশ বিরোধী শূন্য হয়ে আসছে। লৌকিক দায়বদ্ধতা খসে পড়ে। এ আলোকিত চিত্রনাট্যে তাহাদের হলুদ জোনাকি, সেখানেই অবিশ্বাসের আলজিদ, ঘুমের অহং। মুখোমুখি বরফ জমে আছে, বৃষ্টির তন থেকে আগামী ধানের প্রতিশ্রুতি, আরতি গড়িয়ে নামে মিথ্যের ত্রিকোণমিতি হয়ে কারু ভাষা প্রেম প্রস্তুতি শুরু হয়। সে প্রেম ও পরাগ পালিত উল্টে গোধূলি নেমেছে চোখে। তোমাকে বুনেছে সময়ের উল্কাটা, তোমাকে বুনছে রাষ্ট্র অলংকার, এসবই সময়ের ফিগার অফ স্পিচ। অথচ এখানে শূন্য মহাবিশ্বের সংশয় থেকে জেগে ওঠে অস্তিত্ববাদ, সহজ আরো সহজ, যা কিছু সত্যি, যা কিছু বোধের উপনিষদ, পরমাত্মার সঙ্গে দেখা হয়ে যায় যদি, তুলনা ছুঁয়ে দেখি প্রৌঢ় হচ্ছে অনুতাপ। ম্যাজিক করিয়েছে মৌন পালক, সেখানে তোমার অপেক্ষা ধারাবাহিক, সেখানে তোমার অপেক্ষা জনপদ। বিশ্বাস করো, পাহাড় প্রমাণ আশার পাশে একটি মাত্র সুখী গৃহকোণ। যে নাবিক হারিয়েছে পথ, আমি তার ইশারা চিনেছি, অন্ধকারের রক্ত মাংসে সীমাহীন কৌতূহল। তাকে তো ফিরে পেতে হবে, মেধাবী মায়াবী ইসরাজ, পরমাণুপল অনুপল গীতার সারাংশ থেকে খুঁজে নেওয়া সভ্যতার পেন ড্রাইভ। আবার ফিরে যায় আত্মবিশ্বাসের সূচনা লগ্নে। উপস্থিতির আপেক্ষিকতায় স্বপ্ন বুড়ো হয়। কেউ বা আলো দিয়ে ঢেকে রাখে প্রত্নপুরাণ, কেউ বা শব্দ নির্বাচন করে আকাশ পেরিয়ে অস্পষ্ট আলোর ক্রিমেটোরিয়াম। ধীরে ধীরে খুলে যাচ্ছে রাতের অবয়ব, মুখোশ। এই যে মেঘ, এই যে অনন্ত মিছিল, এই যে অনুতাপের দল পাকানো ভুল, তোমাকে পেরিয়ে বহুদূর চলে যাচ্ছে তোমার ঈশ্বর। ভুল শুকিয়ে এলে সেখান থেকে বেজে ওঠে চাঁদ। অক্ষর থমকে আছে, অক্ষরের কাছে স্বরহীন মায়াবী স্তন। অপেক্ষার বাৎসল্য তাকে ঘুম উপহার দেবে, ঘুমের মধুবনী রাত। কাল পিছলে যায় কালের চোখে রাত বিভাজিতা। এ কোন অন্ধকারের শারুক? চেনা জল হাওয়া ক্ষুধার্ত হচ্ছে আজকাল। একদিন যে ছিল চীনের চেয়ারম্যান, আজ তার বিকশিত পুষ্পে পুঁজিবাদের চকচকে কঙ্কাল। তুমি ভুলে গেছো সেসব আশ্চর্য দিনকাল, তুমি ভুলে গেছো সংস্কারের দুরারোগ্য হাসি। জীবন, তার তো ঘাড় মাথা একটাই। ধ্বংসের ওপারে দাঁড়ালে সে গান কানে আসে, তোমার হৃদয় পবিত্র আনে। নক্ষত্রের কাম জল জয়ধ্বনি দিচ্ছে সম্মোহন, সে প্রতিশ্রুতির সূর্য জন্মের। এসব পিছু টানে কোথাও কোনো অস্তিত্বের গল্প নেই। চোরা গোপ্তা মৃত্যু ব্যান্ডেজ অসময় ঘুম ভাঙিয়ে দিচ্ছে, আর তুমি চলে যাওয়ার আগে আরো বেশি করে রমণীয় হয়ে উঠছো বিষণ্ণতায়। এখানে সত্যিই কোনো অনুতাপ নেই। সন্দেহপ্রবণ ডানা তোমাকে বৃষ্টির অনুমতি দিয়েছে। ফসলের হলুদ থেকে সুস্পষ্ট বাতাসের স্তন, কে তার আহত প্রাক্তন, স্বভাবসিদ্ধ বিষণ্ণ কাঁটাদাগ। এই দূরে দূরে থাকা, এই রাংতা উৎসব, এই ফাঁকা মানচিত্রে হেঁটে যাওয়া জন্মদাগ, কিছুই কি ফুরিয়ে যায় না তবে? মানুষ স্মৃতি ঘাঁটতে ঘাঁটতে একদিন নিজেকেই ভুলে যায়। অদ্ভুত সন্দেহ, আত্মার ভিতর যাবতীয় ক্রুশবিদ্ধ স্মৃতি। স্মৃতিও এক প্রকার ভ্রম, যে কথা বলতে পারিনি তাকে ভুল এসে দলা পাকিয়ে মুখোমুখি জাফরান খোয়াইশ। সেখানে কলঙ্ক নেই। হাত ছুঁয়ে পাশাপাশি বৃষ্টি তার আদিম ভিতর জল। জন্মের স্থিতাবস্থা খুঁজি, তুমুল আলোড়ন। সমস্ত প্রস্তুতি পর্ব শেষে প্রাচীন সে ফিশন ফিউশন বিস্ফোরণে কেঁপে ওঠে মহাকাল। আবিষ্ট সম্ভাবনায় তুমি সামনে এসে দাঁড়াও। এ জন্মে আর কি চাওয়ার থাকতে পারে? তুমি তো জানো যে প্রেমে বারুদ নেই,
সেখানে অমৃত ক্ষীণ হয়ে আসে। আপনি চলে যাচ্ছেন, সৌম্যজিৎ আচার্য। আপনি চলে যাচ্ছেন? এবার আমি কার কাছে যাব? কোথায় গিয়ে বলবো আমাকে একটু ছায়া দিন আর অনেকখানি আলো? একটা নদী দিন আর কাঠের রঙিন দিন। নতুন কবিতা লিখে কেটে কাকে সেই কাগজে শেখাবো ট্যাক্সের হিসেব? কার হাতে বোমা দিয়ে বলবো বা ছুড়ে দিন জলে? নতুন কফি শপে পুরনো কষ্টের কথা, ঠান্ডা জীবনে অল্প শ্রবণ গাথা কার কাছে শুকাবো এবার? বুকের বিভাজিকায় রোদ না লাগিয়ে নাভির কুয়োতে ডুবুরি না নামিয়ে পাসপোর্ট হাতে নিয়ে আপনি কি সত্যিই চলে যাচ্ছেন অসমাপ্তির দেশে? ওখানে চুমুর গল্পরা বৃষ্টি হয়। তো আজ এই পর্যন্তই। অবশ্যই তোমরা জানাতে ভুলো না তোমাদের এই কবিতাগুলো কেমন লাগলো। আর সবাই ভালো থেকো। টাটা।